वेलकम टू दिशा एग्जाम गाइड प्रिय माध्यमिक परीक्षार्थी बंधुरा तुम्हारे जो भिडियो आलोचना करते चले माध्यमिक जियोग्राफी 2024 साले माध्यमिक परीक्षा भूगोल विषय ठीक जेधर प्रश्नपत्र आसते चले ठीक से एक प्रश्नपत्र भिडियो तुम्हारे जो तैरी तबश्य अवश्य भिडियो तुम्हारे देखते ही बंधुरा भिडियो देखले तुम्हारा अनेकटाई उपकृत होते कोरण प्रश्न आसते चले माध्यमिक 2024 भूगोल विषय देखे नेওয়া যাক। प्रथम प्रश्न देखे नाओ, एखाने प्रथम क विभाग थेके क विभागे एक दागे देखे नाओ विकल्पगुली थेके सठिक उत्तरटी निर्वाचन करे लेखो। प्रथमे देखे नाओ एकेर एक शुष्क अंचले गिरिखात के बला हय। देखो शुष्क अंचले गिरिखात के बला हय, तार आगे भालो करे देखे नाओ 14 प्रश्नेर उत्तर करते हबे 14 बार। एकेर एक शुष्क अंचले गिरिखात के बला हय, उत्तर अपशन क कैनियन। दुई नम्बर प्रश्न देखे नाओ, दुई नम्बर प्रश्ने कि बला हयेछे पाखिर पायेर मतो आकृतिर बदीप गठित हयेछे, उत्तर अपशन देखो घ मिसिसिपी मिसौरिर मोहनाय। तीन नम्बर प्रश्न देखे नाओ उल्का पिंड पुड़े छाय होय निम्नलिखित स्तरे, देखो आयनोस्फियारे। उल्का पिंड पुड़े छाय होय निम्नलिखित स्तरे, उत्तर हबे देखो आयनोस्फियारे। चार नम्बर प्रश्न, प्रश्न नम्बर चार देखे नाओ मार्किन युक्तराष्ट्रे पृथ्वी सर्वापेक्षा विध्वंसी घूर्णिझड़ टर्नेडो के बला है, ऑप्शन ख ट्विस्टार। ताले चार नम्बर प्रश्न मार्किन युक्तराष्ट्रे पृथ्वी सर्वापेक्षा विध्वंसी घूर्णिझड़ के घूर्णिझड़ टर्नेडो के एई नामे डाका है, कि नामे देखे नाओ ट्विस्टार, ऑप्शन ख इज द राइट आंसर। एरपर देखे नेওয়া যাক पांच नम्बर प्रश्न, एकेर पांच नम्बर प्रश्न देखे नाओ एकेर पांच शीतल लैब्राडोर स्रोत एवं उष्ण उपसागरीय स्रोत मिलित हुए घन कुहासा और झंझार सृष्टि करे जे उपकूल अंचले ता हलो, उत्तर देखे नाओ अपशन क निउफाउंडल्यान्ड उपकूले, निउफाउंडल्यान्ड उपकूले। छय नम्बर प्रश्न देखे नाओ मरा कोटाले समय चंद्र और सूर्य पृथ्वी सापेक्षे निम्नलिखित कोणे अवस्थान करे, देखो मरा कोटाले समय चंद्र और सूर्य पृथ्वी सापेक्षे निम्नलिखित कोणे अवस्थान करे, उत्तर अपशन ग 90 डिग्री। सात नम्बर प्रश्न निम्नलिखित वज्र पदार्थटी जैव अभंगुर वज्र, देखो इखाने प्लास्टिक वर्ज्य कृत्रिम रबर वर्ज्य एलुमिनियम पाथ सबकटी प्रजोज्य, उत्तर अपशन घ इज द राइट आंसर। देखो निम्नलिखित वज्र पदार्थटी जैव अभंगुर वर्ज्य, कते आछे प्लास्टिक खते कृत्रिम रबर गते आछे एलुमिनियम पाथ सबकटी किन्तु प्रजोज्य। आठ नम्बर प्रश्न निम्नलिखित राज्य भेंगे तेलेंगाना राज्य सृष्टि होयेछे बा सृष्टि हय, उत्तर हबे अपशन ख। नय नम्बर प्रश्न शिवालिक हिमालयेर पाददेशीय अंचले क्षुद्र क्षुद्र शिलाखंड संचित हये जे समभूमि गठित होयेछे ताके बले, उत्तर अपशन ग, उत्तर हबे अपशन ग भाव। शिवालिक हिमालयेर पाददेशीय अंचले क्षुद्र क्षुद्र शिलाखंड संचित हुए जे समभूमि गठित हुए ताके बोले भाबर। दस नम्बर प्रश्न देखो नेक्स्ट, दस नम्बर प्रश्न भारते एकटी लवणाक्त ह्रदेर उदाहरण हलो, भारते एकटी लवणाक्त ह्रदेर उदाहरण हलो अपशन क प्यांगंग, अपशन क प्यांगंग। एगारो नम्बर प्रश्न लैटेराइट मृत्तिका देखा जाए निम्नलिखित अंचले, देखो अपशन ख उत्तर हबे पश्चिम घाट पर्वतेर पश्चिम ढाले, लैटेराइट मृत्तिका देखा जाए निम्नलिखित अंचले, उत्तर हबे अपशन ख
পশ্চিম ঘাট পর্বতের পশ্চিম ঢালে। বারো নম্বর প্রশ্ন, গম হলো একটি, অপশন ক রবি শস্য। তেরো নম্বর প্রশ্ন, উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারীকে যুক্ত করার জন্য দ্রুতগামী সড়ক যোগাযোগ পরিকল্পনার নাম দেওয়া হয়েছে উত্তর গ উত্তর দক্ষিণ করিডর। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রশ্ন নম্বর চোদ্দ, ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হল উত্তর অপশান ক IRS। ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হল IRS। এরপর দেখে নেওয়া যাক দুইয়ের এক, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। যে কোনো ছটি প্রশ্নের উত্তর দিতে হবে, দেখো ছয় মার্ক। প্রথমে দেখে নাও দুই এক এক, জলপ্রপাতের পাদদেশে মন্তকূপের সৃষ্টি হয়, এটি দেখো ভুল। দেখো প্রপাতকূপের সৃষ্টি হয়, উত্তর হয় দুই, বায়ুর চাপ 14 ব্যারোমিটারের সাহায্যে পরিমাপ করা হয়, এটি সত্য। দুই তিন, নিম্নলিখিত জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায়, অশুদ্ধ এটি। তারপর দেখো চার নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক, প্রশান্ত মহাসাগরে সৃষ্ট এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে খরার সৃষ্টি হয়। দেখো প্রশান্ত মহাসাগরে সৃষ্ট এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে খরার সৃষ্টি হয়, এটি অশুদ্ধ। পাঁচ নম্বর, বিহার ও ছত্তিশগড় রাজ্যে ক্রান্তীয় চিরহরিত বনভূমি দেখা যায়, এটি দেখো অশুদ্ধ। ছয়, পেট্রোরাসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব আখ্যা দেওয়া হয়, এটি শুদ্ধ। সাত নম্বরে, মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখান থেকে চালু হয় তাকে বলা হয় প্ল্যাটফর্ম, এটি কিন্তু শুদ্ধ। সাত শুদ্ধ। দুইয়ের দুই দাগে দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছটির ছয় মার্ক। প্রথম প্রশ্ন দেখে নাও দুই দুই এক, মিয়েন্ড্রেস নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বাঘ মিয়েন্ডার নামে পরিচিত, তাহলে শূন্যস্থানে হবে মিয়েন্ড্রেস। মিয়েন্ড্রেস নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বাঘ মিয়েন্ডার নামে পরিচিত। নেক্সট কোশ্চেন দেখে নেওয়া যায় দুই দুই দুই, হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ক্রেভাস বলে। তিন নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে বৈপরীত্য উষ্ণতা বলে। এরপর দেখে নেওয়া যাক চার নম্বর প্রশ্ন, প্রশ্ন নম্বর চার, ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করে, একে বান ডাকা বলা হয়। পাঁচ নম্বর প্রশ্ন, যে সকল বর্জ্য বিয়োজিত হয়ে জল মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে জৈব ভঙ্গুর বর্জ্য বলে। ছয় নম্বর প্রশ্ন, দেখো শূন্যস্থানে হবে শিলং। শিলং শৃঙ্গ মেঘালয় মালভূমির সর্বোচ্চ অংশ, শিলং শৃঙ্গ, শিলং শৃঙ্গ মেঘালয় মালভূমির সর্বোচ্চ অংশ। এগারো নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক দু হাজার এই সাত নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক সাত নম্বর প্রশ্ন, দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ, চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। এইবার দেখো দুইয়ের তিন, দুইয়ের তিন দাল দেখে নেওয়া যাক, একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটি। প্রথম দেখে নাও এক নম্বরে, সাহারায় বালুকাময় মরুভূমি কী নামে পরিচিত, উত্তর হবে আর্ক। দুই নম্বর তোমরা দেখে নাও, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে, উত্তর স্ট্র্যাটোস্ফিয়ার। তিন নম্বর প্রশ্ন, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কী, উত্তর প্ল্যাঙ্কটন। চার নম্বর প্রশ্ন দেখে নাও, একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম কি, ইউরেনিয়াম। পাঁচ নম্বর প্রশ্ন তোমরা দেখে নাও যে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি, উত্তর দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম গোদাবরী। ছয় নম্বর প্রশ্ন, ভারতের কোন অরণ্যে সিংহ পাওয়া যায়, উত্তর গির অরণ্যে। সাত নম্বর প্রশ্ন,
झारखंड पश्चिम बंग राज्य जौथ बहुमुखी नदी परिकल्पनार नाम लेख उत्तर दामोदर भैली कॉर्पोरेशन दामोदर भैली कॉर्पोरेशन। आठ नम्बर प्रश्न কোন মানচিত্রে সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি বোঝানো হয় উত্তর ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। নেক্সট পেজ দেখে নেওয়া যাক, এখানে দেখো বাম দিকের সাথে ডান দিকের গুলি মিলিয়ে লেখো, বাম দিকের সঙ্গে ডান দিকের গুলো মিলিয়ে লেখো। দেখো বাম দিকে আছে তাল ঝুমচাষ চিকমাগালুর বারাণসী, ডান দিকে আছে দেখো কফি গবেষণা কেন্দ্র ডিজেল রেল ইঞ্জিন পশ্চিম হিমালয়ের হ্রদ মৃত্তিকা ক্ষয়। তাহলে দেখো উত্তর প্রথমে তাল, উত্তর হবে পশ্চিম হিমালয়ের হ্রদ। দুই দাগে দেখো ঝুমচাষ, উত্তর হবে মৃত্তিকা ক্ষয়। তিন দাগে দেখো চিকমাগালুর, উত্তর হবে কফি গবেষণা কেন্দ্র। চার দাগে দেখো বারাণসী, উত্তর হবে ডিজেল ইঞ্জিন ডিজেল রেল ইঞ্জিন। এরপর আমরা দেখব গ দাগের প্রশ্নগুলো। বন্ধুরা এইগুলো দুই মার্কের প্রশ্ন, তোমরা বইয়ের থেকে ভালো করে এই প্রশ্নগুলো পড়ে নেবে। তিন দাগে নিচের অংশগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। ছটি প্রশ্ন উত্তর দিতে হবে, বারো মান, প্রত্যেকটি প্রশ্নের মান দুই। অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয় অথবা হিমশৈল কি, চিনুক কি অথবা অ্যাপোজি জোয়ার কাকে বলে। তিন দাগের প্রশ্ন দেখে নেব আমরা, বর্জ্য পৃথকীকরণ কিভাবে করা হয় অথবা বর্জ্যের পুনর্নবীকরণ বলতে কি বোঝো। তিনের চার কর্ণাটক মালভূমির দুটি প্রাকৃতিক অংশের নাম লেখো অথবা দেখো বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কি কি। নেক্সট পেজ দেখো ধাপ চাষের গুরুত্ব কি, তিনের পাঁচ ধাপ চাষের গুরুত্ব কি অথবা দেখো ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝো। তিনের ছয় উপগ্রহ চিত্র বলতে কি বোঝো অথবা ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংজ্ঞা দাও। এরপর দেখে নেব ঘ দাগে, এখানে প্রত্যেকটি প্রশ্নের মান তিন। দেখো সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। চারের এক নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে কেন ব্যাখ্যা করো, বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো অথবা দেখো ট্রোপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন। চারের দুই গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি অথবা দেখো ওই প্রশ্নের অথবা বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা হয়। চারের তিন দাগের প্রশ্ন দেখে নাও, ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি প্রধান উপায় সংক্ষেপে আলোচনা করো অথবা দেখো আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝো। চারের চার নম্বর প্রশ্ন ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্য কি কি অথবা দেখো ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের তিনটি ব্যবহার উল্লেখ করো। নেক্সট পেজ এখানে দেখে নেওয়া যাক, দেখো উঙ্গদাগ পাঁচ দাগের পাশের এক প্রথমে দেখে নাও, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রথমে দেখে নাও হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কাজের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ বিবরণ দাও। পাশের দুই পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো। তারপর দেখো পাশের তিন ক্রান্তীয় মৌসুমি জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবং পাশের চার দেখে নাও, পাশের চার দাগে কি বলা হয়েছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। এইবার পাশের দুই দাগের প্রশ্নগুলো দেখে নাও, পাশের দুই দাগের প্রশ্নগুলো দেখে নাও। প্রথম এক ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। পাশের দুই ভারতে কার্পাস উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। পাশের তিন পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। পাশের চার দেখে নাও, পাঁচ দুই চার ভারতে নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো। নেক্সট পেজ এখানে দেখে নাও, ছয় দাগে প্রশ্নপত্রের সাথে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিত উপযুক্ত প্রতীক ও নামসহ চিহ্নিত করে মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। প্রথমে দেখে নাও শিবালিক পর্বত, দেখো শিবালিক পর্বত
कृष्णा नदी एगुलो किन्तु मानचित्र अंकन करते हबे। तारपर देखो 6-3 भारतेर शुष्कतम अंचल, 6-4 भारतेर एकटि लोहित मृत्तिकाजुक्त अंचल, 6-5 भारतेर केंद्रीय अरण्य गवेषणागार, 6-6 उत्तर भारतेर एकटि गम उत्पादक अंचल, 6-7 दक्षिण भारतेर मैनचेस्टर, 6-8 देखो पूर्व उपकूलेर एकटि स्वाभाविक बंदर, 6-9 भारतेर प्रधान प्रशासनिक केंद्र, 6-10 ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করো। থ্যাংক ইউ ভেরি মাচ, কিপ ওয়াচিং মাই চ্যানেল অ্যান্ড মাই ভিডিও।